আজ বানাচ্ছি এমন একটা ফিউশন বিরিয়ানি, ঝরঝরে চাল, স্মোকি তান্দুরি চিকেন আর ঘ্রাণে ভরা মশলার ঝাঁজ তান্দুরি চিকেন বিরিয়ানি। প্রথমে আমি মশলা তৈরি করে নিব। এখানে নিয়েছি 8 থেকে 10টা এলাচ, একটা জয়ফল, 1 চামচ গোলমরিচ, 1 চামচ জয়ত্রী, 5 থেকে 6 পিস দারচিনি, হাফ স্টার অ্যানিস, 2টা বড় এলাচ, 8 থেকে 10টা লবঙ্গ, সবগুলো ভেজে গুঁড়া করে নিব। আজকের তান্দুরি বিরিয়ানির জন্য আমি 10 পিস চিকেন নিয়েছি। চিকেনগুলো তান্দুরি সাইজের কেটে নিয়েছি। আপনারা চাইলে রেগুলার কাট করে নিতে পারেন। এগুলোকে আমি হালকা চিড়ে নিয়েছি। এবার চিকেনটাকে ম্যারিনেট করব। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ টক দই, তৈরি করে রাখা মশলা, মরিচ বাটা, আপনারা মরিচ গুঁড়াও দিতে পারেন, 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ, 2 চামচ লেবুর রস। সব কিছু ভালোভাবে মিশিয়ে রেস্টে রাখবো কমপক্ষে 2 ঘন্টা। হাতে সময় থাকলে ওভারনাইট ম্যারিনেট করে রাখতে পারেন। এবার ম্যারিনেট করা চিকেনটা ভেজে নেব। একটা প্যানে 2 টেবিল চামচ তেল গরম করে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢেকে রান্না করব। চিকেনটা 70% কুক হয়ে গেলে চুলায় একটা স্ট্যান্ড বসিয়ে চিকেনগুলো হালকা গ্রিল করে নেব। এবার আমি মূল রান্নায় চলে যাচ্ছি। একটা প্যানে 1 কাপ তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, আস্ত গরম মশলা। পেঁয়াজটা সোনালি হয়ে আসলে দিয়ে দিব ম্যারিনেট করে রাখা চিকেনের মশলাটা। মশলাটা কষিয়ে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। মশলাটা কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 5 কাপ পোলাওয়ের চাল। আজকের বিরিয়ানিতে আমি পোলাও চাল নিয়েছি, আপনারা চাইলে বাসমতি চাল নিতে পারেন। চালটা 2 মিনিট মশলার সাথে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 10 কাপ ফুটন্ত গরম পানি। এবার ঢেকে রান্না করব চালটা 80% সিদ্ধ হওয়া পর্যন্ত। আমি কয়েকবার নেড়ে দিয়েছি। এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন। এবার দিচ্ছি স্লাইস করা 4 পিস লেবু, আস্ত বাদাম, কিশমিশ, তান্দুরি চিকেনগুলো চাইলে ডিম অ্যাড করতে পারেন, আর সামান্য বেরেস্তা দিয়ে দিচ্ছি। এবার স্মোকি ফ্লেভার আনার জন্য একটা ছোট বাটিতে 1 পিস জ্বলন্ত কয়লা দিয়ে হাফ চামচ ঘি দিয়ে ঢেকে দমে রাখবো 30 মিনিটের জন্য। রেডি হয়ে গেল ঝরঝরে স্মোকি তান্দুরি চিকেন। সালাদ বা রায়তা দিয়ে পরিবেশন করতে পারেন। আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আরও সহজ নতুন রেসিপি পেতে ফুড অ্যান্ড স্টাইলের সাথেই থাকুন। ধন্যবাদ।